Hey, this is Raju and this is my friend Limon. আমরা এসেছি ভাওয়াল জাতীয় উদ্যানে। এটা অবস্থিত গাজীপুরে। তো এইখানে এটা চৌরাস্তা থেকে প্রায় 10-15 কিলোমিটার উত্তর দিকে ঢাকা ময়মনসিংহ রোডে। তো আপনারা চৌরাস্তা থেকে বাসে বা অটো সিএনজিতে এখানে আসতে পারবেন। 20 থেকে 30 টাকা ভাড়া নেবে। তো এসে সরাসরি একদম পার্কের মেইন গেটে নামাই দিবে। আপনারা ওখান থেকেই টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে পারবেন। তো আপনারা মেইন গেটে প্রবেশের পরেই দেখতে পারবেন অটো বা বিভিন্ন ধরনের ঘোড়ার গাড়ি, অর্থাৎ এটা আমাদের আঞ্চলিক ভাষায় টমটম গাড়ি বলে। এই টমটম গাড়ি বা অটো রিক্সাতে করে আপনারা এই পুরো পার্কটা ঘুরে দেখতে পারবেন। তো এটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। আপনারা এটা বিশাল এরিয়া। তো আমরা জানি না ঘুরে দেখে শেষ করতে পারবো কি না। তো আজকে শুক্রবার, জুমার দিন, আমরা এখন জুমার নামাজ পড়তে যাব। জুমার নামাজ পড়ে নামাজ শেষে আবার ঘুরবো। তো আমাদের সাথে আরও কয়েকজন ফ্রেন্ড আসছে। তো আমরা সবাই একসাথে তো ভিউয়ার্স, আমরা তো নামাজ শেষ করে আবার বের হয়েছি। তো আমরা পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখব। আপনারা সাথে থাকুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দেন, অন্যদের দেখার সুযোগ দেন। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে একটা ডিসলাইক দেন, কিছু একটা করেন দর্শক। তো ভিউয়ার্স, এটা হচ্ছে শিশু পার্ক। তো শিশু পার্ক স্বভাবত মানে যেমন পরিষ্কার হয়, এইখানে অতটা পরিষ্কার না। তো বুঝতেই পারছেন, এটা তো হচ্ছে জঙ্গলে ঘেরা শিশু পার্ক। ভিউয়ার্স, ন্যাশনাল পার্কের যেটা সবচেয়ে প্রধান আকর্ষণ আমার কাছে মনে হয়েছে, যেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এই তো আমরা এখন এই একদম চূড়ায় উঠবো। হ্যাঁ হ্যাঁ, হাসিবুলের দোস্ত না ভিউয়ার্স, আমরা ওয়াচ টাওয়ার থেকে নামছি এখন। ওয়াচ টাওয়ার অনেক উপরে। ওয়াচ টাওয়ার থেকে ভিউ অনেক সুন্দর আসে, আপনারা দেখতে পেলেন। কিন্তু কথা হচ্ছে, যাদের হার্ট দুর্বল তারা এই ওয়াচ টাওয়ারে না ওঠা ভালো, কারণ এই ওয়াচ টাওয়ারে উঠলে অনেকে ভয় পায়। বসন্ত জয় করে আসলাম। Yes, the victory of Watch Tower. এই তো আমরা সব ঘুরে শেষ করে আসছি। তো এখন আমরা গাড়িতে উঠবো এবং আমাদের বাসায় যাব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিন, মানে কিছু একটা করেন। ধন্যবাদ।